হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু সিস্টার চ্যানেল। সিস্টার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কলই শাক বা খেসারি শাক ভাজা। দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। এখানে আমি 2 আঁটি কলই শাক নিয়েছি। আমি নিচের পোর্শনটা ফেলে দেবো, ওপরে যে নরম অংশটা আছে দেখুন, ঠিক এই নরম অংশটা আমি নেব। আমি সেই নরম অংশগুলো সব নিয়েছি, নিয়ে এবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে 3-4 বার করে ধোবো, ধুয়ে তারপরে একটা ঝাঁঝরির মধ্যে আমি এটা তুলে নিচ্ছি। তুলে সম্পূর্ণ জলটাকে আমি ঝরিয়ে নেব। এদিকে আমি 250 গ্রাম সিম নিয়েছি। সিমের দুপাশটা একটু ফেলে দিয়ে তারপরে এরকম ছোটো ছোটো টুকরো করে নিলাম। এবারে শাকটা কুচিয়ে নিচ্ছি। দেখুন শাকটা ঠিক এই রকমভাবে কুচিয়েছি। এই কলই শাক না, যত বেশি করে মিহি করে কুচোবেন ততই খেতে ভালো লাগবে। আমি ঠিক এই রকমভাবে কুচিয়ে নিয়েছি। 30 মিনিট আগে আমি গোবিন্দভোগের চাল 50 গ্রাম ভিজিয়ে রেখেছিলাম। এবারে সেই চালটা আমি মিক্সি মেশিন বাটিতে দিয়ে দিলাম 1 ইঞ্চি আদা আর হাফ চামচ কালো জিরে, একখানা কাঁচা লঙ্কা দিয়ে এবার একটা মিহি পেস্ট আমি করে নেব। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এবার 2টো শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কার যাতে না ফাটে তার জন্য আমি অল্প একটু লবণও দিয়ে দিলাম। লঙ্কা দুটো ভেজে আমি তুলে নিচ্ছি। গরম ভাত, কলই শাক আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। এবারে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা সিম। সিমগুলোকে দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেব। এই সিমের মধ্যে আমি আর লবণ দিচ্ছি না, কারণ আমি লঙ্কাটা ভাজার সময় অল্প একটু লবণ দিয়েছিলাম। এবারে দেখুন বেশিক্ষণ ভাজার কোনো দরকার নেই, 2 থেকে 3 মিনিট। সিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কলই শাক। কলই শাক ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প একটু তেল হলেই হয়। এবারে আমি এটাকে ভালোভাবে একটু তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর চামচের 4 ভাগে 1 ভাগ হলুদ গুঁড়ো দিয়ে আবার সম্পূর্ণ শাকগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার হাফ চামচ চিনি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি চান তাহলে দেবেন, আর যদি পছন্দ না করেন তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। ভেজে রাখা সিমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সিম দিয়ে এবার শাকের সাথে একটু মিশিয়ে নিচ্ছি ভালোভাবে নেড়ে নিয়ে এবারে যে চাল, আদা আর কালো জিরে বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশিক্ষণ নাড়ার কোনো প্রয়োজন নেই, 2 মিনিট ধরে ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। এর মধ্যে 2খানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে গ্যাসের ওভেনটা বন্ধ করে দিয়ে আমি একটা প্লেটে এটা ঢেলে নিচ্ছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও পাঠাবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসছি। আপনারা কিন্তু অবশ্যই এটা খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন আপনারা কেমন খেয়েছেন। ধন্যবাদ।